এই যে কইতে কি কে আসছো? জারিফ দরজা খোলো। কে আসছে দেখো। জারিফ কে আসছে দেখো, দরজা খোলো। হ্যাঁ দরজা খোলো, ওপেন দ্য ডোর। ওয়ার ইউ? কক্ষ বেবি আসছে দেখো। কক্ষ কি, তুই কি চাস? হুম, বারান্দায় থাকতে ভালো লাগে না? জেঠুনের মা, বারান্দায় থাকতে ভালো লাগে না তোর? কক্ষ টুকটুক করে আসতে হবে। বাবা আচ্ছা ঠিক আছে।